ইউথ হোস্টেল অ্যাসোসিয়েশন অফ ইন্ডিয়া হাওড়া জেলা শাখার 50 বছরের বেশি সময় ধরে বিভিন্ন সমাজসেবামূলক কাজ বৃত্তি রয়েছে। বর্তমানে সদস্য প্রায় 1000। পরিবেশ রক্ষায় বৃত্তি নিয়ে ভবিষ্যতের যুব তথা আজকের শিশু ও কিশোরীদের মধ্যে প্রাকৃতিক পরিবেশ অ্যাডভেঞ্চার প্রভৃতি বিষয়ে উৎসাহ সঞ্চয় করার জন্য বিগত 24 বছর যাবত রোমাঞ্চকর প্রকৃতি প্রশিক্ষণ শিবির আয়োজন করে এসেছে। এই বছরও উক্ত শিবিরের রজত জয়ন্তী বর্ষ। এবারে ক্যাম্পটি অনুষ্ঠিত হবে আগামী 24 থেকে 30 ডিসেম্বর 2019 অবধি উত্তরবঙ্গের বোদালাবাড়ি সংলগ্ন পাথরঝরা গ্রামে। এই বিষয়ে আজকে কলকাতা প্রেস ক্লাবে একটা প্রেস কনফারেন্স হলো, যেখানে সংগঠনের ডাক্তার প্রবীর রঞ্জন সেন কি বলেছেন আসুন শুনে নিচ্ছি। উদ্দেশ্যই হলো যে আমাদের ইউথ হোস্টেল অ্যাসোসিয়েশন অফ হাওড়া ডিস্ট্রিক্টের যে ক্যাম্প, সেই ক্যাম্প মানে আমাদের অ্যাডভেঞ্চার অ্যান্ড নেচার স্টাডি ক্যাম্প। এই ক্যাম্প এবার 25তম বৎসর, সেটা উদযাপনের জন্যই আজকে আমাদের এই সমাবেত আমরা হয়েছি এখানে। এবং এই ক্যাম্প এবার আমরা নর্থ বেঙ্গলে ওদলাবাড়ি পাথরঝরা অঞ্চলে আমাদের ক্যাম্প। আমরা 25 তারিখ 24 তারিখ সন্ধেবেলায় রওনা হব এবং 30 তারিখ সকালে আমরা পৌঁছে যাব এখানে। এবার যে ক্যাম্পে যে আমাদের ট্রেনি যারা, তাদের বয়স 7 থেকে 13, এরকম ট্রেনে 80 জন যাচ্ছে। এবং সব মিলিয়ে আমাদের গাইড, ইনস্ট্রাক্টর এবং অফিসিয়াল সব মিলে প্রায় 180 জন আমরা ওখানে যাব। এবং সেখানে আমাদের ক্যাম্পের মধ্যে আমাদের পরিবেশের মধ্যে থেকে পরিবেশের যে শিক্ষা, সেই শিক্ষা আমরা দেবার তাদের চেষ্টা করি। কী ধরনের শিক্ষা? কী ধরনের শিক্ষা বলতে, ধরুন আমরা সেখানে প্রকৃতির মধ্যে প্রকৃতির যে অংশ, গাছপালা এবং পাখি, শুধু তাই নয়, কীটপতঙ্গ, আকাশ দেখা, অ্যাডভেঞ্চার যে গেম, সেই অ্যাডভেঞ্চার গেম, ছোট্ট করে রক ক্লাইম্বিং, রিভার ক্রসিং ইত্যাদি, এগুলো আমাদের ওখানে শেখায়। এবং শুধু তাই নয়, সেখানে যে ডিসিপ্লিন, প্রত্যেকটা জিনিস সেখানে সময় ধরে করা হয়, 1 সেকেন্ড এদিক ওদিক সেখানে করে করা হয় না। এটা আপনাদের সংগঠনের নাম কি? সংগঠনের নাম হচ্ছে ইউথ হোস্টেল অ্যাসোসিয়েশন অফ ইন্ডিয়া হাওড়া ডিস্ট্রিক্ট কমিটি। আর এটা কি প্রত্যেক বছর হয়? প্রত্যেক বছর। এবার 25তম বছর আমরা এই উইন্টারে এই ক্যাম্পটা করে থাকি। কতজন ডেলিগেট যাচ্ছে বা ছাত্র? ডেলিগেট এবার আপনার আগেই বলেছি যে যেটা আমরা ট্রেনই বলি, সেটা হচ্ছে 80 জন। আর এবার যেটা আগেই বলেছি আপনাদের, যে উত্তরবঙ্গের ওদলাবাড়ি এবং পাথরঝরা অঞ্চলে আমাদের এই ক্যাম্পটা হবে। এর থেকে এই কতদিন মোট? এটা 25 তারিখ থেকে শুরু হচ্ছে নাকি? কতদিন চলবে? আমাদের 30 তারিখ ফিরে আসবো আমরা। 29 তারিখ পেতে পারি মানে শিক্ষা কি? এর থেকে শিক্ষা যেটা হয়, যে প্রকৃতির মধ্যে থেকে কি করে আমরা, যে ক্লাসরুমের বাইরে যে কি করে আমরা শিক্ষা দেওয়া হয়, আনন্দের সাথে যে শিক্ষাটা কি করে তারা পাবে, এটাই আমরা আমাদের মোটো, এটাই শিক্ষাটা দিই। ওরা আনন্দের সাথে এই শিক্ষাটা নেয়। আপনার নাম? আমার নাম ডক্টর প্রবীর রঞ্জন সেন। Please subscribe the channel and press the bell. Thank you.